नमस्कार बंधुरा, वेलकम टू गुरुकुल स्टाडी सेंटर। माय डियर स्टूडेंट, आबार आमी तुम्हारे सामने आज के एलाम। तो जे विषयगुलो मूलत तुम्हारे प्रब्लेम सेईगुलो निये आजकेर आमारे वीडियो। तो तुम्हारे काछे देखा गया छे जे मैक्सिमाम स्टूडेंट दुटो जिनिसे तुम्हारा कन्फ्यूशन हो सेई दुटो एवं तार साथे साथे कौन सबजेक्ट तुम्हारा पढ़बे, कौन विषयगुलो लास्ट मुहूर्ते तुम्हारा नजर रखबे, सेईगुलो निये आजकेर ए वीडियोटा। तो माय डियर स्टूडेंट, एक बार देखे नाओ आमी जे मूल तीनटे जिनिसके टार्गेट आजकेर नियेछि से विषयगुलो सम्पर्के तोमादेर बोलबो। सिली मिस्टेक्स किभावे तोमरा कमाबे, सिली मिस्टेक्स कोन कोन सबजेक्ट लास्ट मुहूर्ते जोर देबे सेटा, आर तीन नम्बर होच्छे मक टेस्ट कारा कारा देबे एबं मक टेस्टटा कतटा गुरुत्वपूर्ण, ठीक आछे? एई निये आजकेर आमारे आलोचना। तो चलो शुरू करा जाक। तो तारपर आगेई बोलबो, जारा आबार आमादेर एई गुरुकुल स्टाडी सेंटर यूट्यूब चैनले नतून, तो तुम्हारा किन्तु अवश्य हमारे यूट्यूब चैनल सबसक्राइब कर रखो। तो चलो देखो, आमी प्रथमे बोलबो एटा एकटा सबथेके बड़ो पॉइंट जे सिली मिस्टेक्स, तुम्हारा सिली मिस्टेक किभावे कमाबे। सिली मिस्टेक जदि कमाना जाए, देखा गया है एक भालो स्टूडेंटर क्षेत्रे जेमन तारा सेफ स्कोर थेके एकदम एक्सिलेंट स्कोर जेते पारे जदि सिली मिस्टेक कमाते पारे। आबार जारा मीडियम स्टूडेंट तादेरो जदि सिली मिस्टेक कमाते पारे तारा किन्तु काट अफ थेके आरो तीन चारटे नम्बर बाड़ाते पारे। तो आमादेर मूलत आजकेर आलोचनाय तीनटे विषय निये। ताहले आमी जदि प्रथमेई बोली जे सिली मिस्टेक्स होवार कारण कि आर एर सल्यूशन कि। देखो सिली मिस्टेक होवार मूलत कारण होच्छे दुटो। एक नम्बर, जदि कारो सेई टपिक एवं कोश्चेन बार बार ना पढ़ा थाके सेक्षेत्रे एकटा सिली मिस्टेक हय। ताहले अतएव आमादेर प्रथम तो काज हबे जे जारा नतून आर पढ़ार दरकार नेई, जारा जेटा पढ़ेछो सेटाके बार बार रिविसन दाओ, ताहले एक सिली मिस्टेक कमाते पारो। आर दु नम्बर होच्छे किछु किछु जायगा आछे तोमार हयतो आबछा मने होच्छे, सेई जायगागुलो किन्तु आरो भालो करे तोमाके प्रिपारेशन निते हबे, ताहले किन्तु सिली मिस्टेक कमे जाबे। दु नम्बर जेटा इम्पर्टेंट कारण सेटा एर आगेओ आमी बोलेछि, जदि सेटा आटकाते पारो तीनटे कोश्चेनेर फुल आंसर तुमि किन्तु पाबे। किरकम? आमरा अनेकेई देखेछि जे जारा इलेक्ट्रिक्याल तारा जेबि गुप्ता, ভিকে মেহতা, আর কে রাজপুত, এবং যারা মেকানিক্যাল তারা আরএস কুর্মি, ডিএস কুমার এবং আর কে জেন, এবং যারা সিভিল আছো তারা গুপ্তা, কুর্মি গুপ্তা এবং আর আগর, এই বইগুলো তোমরা কিন্তু ফলো করো। এখন যেহেতু এক্সাম অনেক মডারেট হয়ে গেছে, তোমাদের প্রিপারেশন অনেক বড়, তাই এখন অনেক বই তোমরা এক্সট্রা ফলো করছো, কিন্তু মূলত এই যে তিন চারটে বই আছে এই বইগুলো তোমরা বেশি ফলো করো। দেখা গেছে এই বইগুলো থেকে যখন কোশ্চেন হুবহু টোকা হয় ছেলেরাদের, প্রায় ছেলেরা আমি দেখি যারা প্রিপারেশন স্টুডেন্ট, এই 5-6 হাজার কোশ্চেন পুরো একদম থ্রোলি মুখস্থ, একদম আমার এটা একদম পুরো হাতে কলমে আমরা দেখেছি। আমরা যে টিচার স্টাফ এখানে আছি, প্রচুর স্যার আছেন, টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল স্যার, সব ধরনের স্যারেরাই আমরা দেখেছি যে মানে একদম পুরো হুবহু মুখস্থ। মানে যখনই আমরা বইয়ের কোশ্চেন দেখি, মানে ছেলেদের আমরা প্রোভাইড করি, তখন তারা 90, 95, 96, 97, 99, মানে একটা দুটো করে ভুল গেছে, এরকম আমরা ব্যাচে দেখেছি। এই সব স্টুডেন্টদের আমি বলবো খুব মন দিয়ে শোনো, এটা প্রত্যেকটা স্ট্রিমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কথা। এখন যেরকম কোশ্চেন KMC-তে হয়েছে সেই তথ্য আমি ওখানে বলেছিলাম, আরও একবার রিপিট করে দিচ্ছি, যারা নতুন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এটা খুব মূল্যবান তথ্য একটা। কোশ্চেনটা যখন দেয়া হয়, এই পুরো কোশ্চেনটা টিচার কিন্তু যদি যে উত্তরটা চাই সেটা যদি পুরো কোশ্চেন পড়ো তবেই কিন্তু সে উত্তরটা তুমি পাবে। আর তুমি যেটা চাইছো, দেখা যাবে দুটো তিনটে তোমার ওয়ার্ড পড়লেই সেই কোশ্চেনের উত্তর কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, চট করে তুমি কিন্তু দাগিয়ে দিচ্ছ, এটা কিন্তু করবে না। মাই ডিয়ার স্টুডেন্ট, ভাইটাল একটা পয়েন্ট, টিচার যা চাই বা পরীক্ষার্থী মানে পরীক্ষক যিনি পরীক্ষাটা নিচ্ছেন তিনি যে কোশ্চেনটা সেট করেছেন, ফুল কোশ্চেনটা পড়ার পর দেখা গেল শেষের টার্মের সাথেই কোশ্চেনের আনসার যুক্ত।
আর তুমি যা চাইছো দেখা যাচ্ছে প্রথমেই সেই উত্তর দেওয়া রয়েছে বলে সেই কোশ্চেনের টার্ম পেয়ে গেছো বলে তুমি উত্তরে দাগ দিয়ে চলে এলে। তাই এই ভুলটা কিন্তু একদম এবারে করা চলবে না, কারণ আমি আরেকবার রিপিট করছি, টাইম টু আওয়ার্স নেগেটিভ টু বাই থ্রি, অর্থাৎ দু ঘন্টা তোমার হাতে টাইম আছে, একশোটা কোশ্চেন, জানা কোশ্চেন প্রায় 50% কাছাকাছি পড়ে, অর্থাৎ সেগুলো মারতে 30 মিনিটের কাফি টাইম। সো 30 মিনিট আর 15 মিনিট গোল করতে লাগলে 45 মিনিট, অর্থাৎ দেখা যাচ্ছে যে 50 থেকে 55% বা 60% কোশ্চেন তোমার এক ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, আর 40টা কোশ্চেন তোমার সেখানে কিন্তু আরও 1 ঘন্টা টাইম আছে। অতএব টাইম নিয়ে কোনো তোমার চিন্তা নেই, কোশ্চেন ভালো করে পড়ে তবেই কিন্তু উত্তরটা দেবে। এবার আমি আসছি কোন কোন বিষয় জোর দেবে আর মক টেস্ট কারা বারবার দেবে। মক টেস্ট কারা বারবার দেবার আগে যারা ইলেকট্রিক্যাল স্টুডেন্ট আছো, আমি সবার বিষয়ে বলেছিলাম বলে তোমরা একদম মেসেজ করেছো দেখলাম যে ইলেকট্রিক্যাল স্যার আমাদের কিছু বলুন। দেখো ইলেকট্রিক্যাল বিশাল একটা ভাস্ট সিলেবাস মেকানিক্যালের মতোই, তো ইলেকট্রিক্যাল স্টুডেন্টরা তোমরা প্রায় সবই পড়েছো, লাস্ট মুহূর্তে আমি কিছু জায়গা তোমাদের বলে দিচ্ছি, সেই জায়গাগুলো যদি হয়ে তো আছে সবার, কিন্তু আর একবার রিভিশন দাও। তো আমরা কিছু জায়গা একটা সিলেক্ট করেছি, আমাদের যে টিচার টিম আছে সেই জায়গাটা কিন্তু তোমরা আরও একবার ভালো করে যতটুকু টাইম 5-6 ঘন্টা করে নিয়ে অন্যান্য পড়ার সাথে এই টাইমটা রেখে এটা কিন্তু রিভিশনটা দিয়ে দাও। মেনলি আমরা যেটা ইম্পর্টেন্ট ইন মেশিন, মেশিনের থেকে যেগুলো আমরা ইম্পর্টেন্ট বেছেছি সেটা, আর তার সাথে তোমরা অবশ্যই মেজারমেন্টটা খুব ভালো করে পড়বে, মেজারমেন্ট আর তার সাথে মেজারিং ইনস্ট্রুমেন্ট, ঠিক আছে? মেজারমেন্ট আর মেজারিং ইনস্ট্রুমেন্ট ভালো করে পড়ো। আর এই মুহূর্তে নতুন কিছু, একদম নতুন কিছু পড়ার কিন্তু খুব দরকার নেই, তোমরা যা পড়েছো সেটাকে বারবার রিভিশন দাও। তো আমরা এখানে যেটা ভেবেছি যে যারা ইম্পর্টেন্ট ইন মেশিন, মেশিন থেকে যে জিনিসগুলো তোমরা করবে সেটা আমি যদি প্রথমে তোমাদের ধরো ডিসি মেশিনটা যদি প্রথমেই তোমাদের উল্লেখ করি, ডিসি মেশিন 1 নম্বর একটু মন দিয়ে শুনে নাও তাহলে তোমাদের সুবিধা হবে। এবং ডিসি মেশিন থেকে আমরা 4টে বিষয়কে উল্লেখ করেছি, 1 নম্বর হচ্ছে আর্মেচার রিয়াকশান, 2 নম্বর ইলেকট্রিক ব্রেকিং, 3 নম্বর স্পিড কন্ট্রোল, আর 4 নম্বর হচ্ছে কমিউটেশন। তো এই যে জায়গাগুলো আমি বললাম এগুলো তোমরা যারা রিভিশন এখনও দাওনি এই জায়গাটা কিন্তু অবশ্যই রিভিশনটা ভালো করে দিয়ে দাও। আর যারা একদম নতুন আছো, এই সবে পরীক্ষা দিচ্ছ, এই জায়গাগুলোর জন্য একটা টাইম রেখে এই জায়গাগুলো একটু পড়ে নাও। এবার ডিসি মেশিনের বলে দিলাম, এবার এসি মেশিনে তোমার কিছু জায়গা আমি বলে দিচ্ছি। এসি মেশিনে যেগুলো আছে, এসি মেশিনটা বুঝতেই পারছো যথেষ্ট ভাইটাল, আমি বেশি লিখছি না। এসি মেশিনের যে জায়গাগুলো তুমি পড়বে, এখানে হচ্ছে 1 নম্বরে যেটা পড়বে প্যারালাল অপারেশন অফ ট্রান্সফর্মার, তোমরা এটা রিভিশন দেবে এবং অবজেক্টিভগুলো পড়বে, তার সাথে প্যারালাল অপারেশন অফ অল্টারনেটার, ঠিক আছে? তা ট্রান্সফর্মার আর অল্টারনেটার এই জায়গাটা পড়বে, কারেন্ট ট্রান্সফর্মার আর পটেন্সিয়াল ট্রান্সফর্মার এ দুটো কিন্তু অবশ্যই ভালো করে দেখে যাবে। এর সাথে আছে ভি কার্ভ, এটা কিন্তু দেখে যাবে, আমাদের স্যারেরা এখানে পড়িয়ে দিয়েছে, আশা করি তোমাদেরও পড়ানো পড়া হয়ে গেছে, তবু আরেকবার এই জায়গাটা অবশ্যই কিন্তু লাস্ট মুহূর্তে রিভিশনটা দাও। ওপেন অ্যান্ড শর্ট সার্কিট টেস্ট অফ ট্রান্সফর্মার এটাও পড়বে, এর সাথে ডিফারেন্ট টাইপস অফ ট্রান্সফর্মার কানেকশান, এটা কিন্তু খুব দরকার, ডিফারেন্ট টাইপস অফ ট্রান্সফর্মার কানেকশান যেটা আছে, ডেল্টা ডেল্টা, স্টার ডেল্টা, স্কট কানেকশান এবং ওপেন ডেল্টা, এই যে এটসেট্রা আরও অনেক আছে, এগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ইন্ডাকশান মোটরের যে জায়গাটা আছে সেটা একটুখানি পড়বে, স্লিপ রিলেটেড নিউমেরিক্যালস যেটা আছে সেটা পড়বে, আর সিঙ্গেল ফেজ মোটর দেখে যাবে। সার্কিট থিওরির মধ্যে কিছু জায়গা আছে যেগুলো কিন্তু খুব ভাইটাল, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে রেজোনেন্স, সার্কিট থিওরি যেটা আছে রেজোনেন্স, সিরিজ অ্যান্ড প্যারালাল এটা একটু ভালো করে পড়বে, তার সাথে ব্যাটারি অর সেল ডিফারেন্ট টাইপস যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে, ইলুমিনেশান সেটা আগের ভিডিওতেও আমি বলেছি, আবার তোমাদের বলে দিচ্ছি ইলুমিনেশান চ্যাপ্টারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা কিন্তু এটা অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ আর একবার যাদের যাদের কনফিউশান আছে তারা কিন্তু এটা ক্লিয়ার করে নেবে, ডিফারেন্ট টাইপস অফ থিওরমস এটা ভালো করে পড়বে, নটন থিওরম,
এবং সুপার পজিশন থিওরম এগুলো কিন্তু ভালো করে তোমরা একটু পড়ে যাবে। তো মাই ডিয়ার স্টুডেন্ট, যে যে জায়গাগুলো বললাম সেগুলো কিন্তু খুবই একটু তোমরা লিস্ট ধরে এবং টপিক ধরে একবার করে রিভিশন দিয়ে দাও। আর তো দুটো দিন হাতে আমাদের, তিনটে দিন, তারপরে এক্সাম। তো এই দুটো তিনটে দিনে কিন্তু যেটুকু টাইম পাচ্ছ তোমার রিভিশনের পাশাপাশি এই জায়গাটাও আরেকবার রিভিশন দিয়ে দাও। আর মক টেস্ট কারা বারবার দেবে, এর প্রসঙ্গে একটা কথা আমি বলি, যারা কিন্তু যেসব মক টেস্টে তোমরা 80% বা 75% উপরে যারা যারা পাচ্ছ, তারা কিন্তু এই দুটো দিন অবশ্যই পার ডে দুটো করে মক টেস্ট তোমরা দাও, যে কোনো জায়গা থেকে বা যাদের মক টেস্টের কোশ্চেন আছে তারা, যেহেতু আমাদের এখানে সবাই দিচ্ছে তো তোমরাও দাও, যারা যারা নতুন আছো, আমি সবার জন্যই বলছি। তো তোমরা পার ডে যারা 75-এর উপরে বা 70-এর উপরে যারা যারা আছো, তারা কিন্তু অবশ্যই, বিশেষ করে সিভিল স্টুডেন্টরা যারা 55-এর উপরে আছো, তারাও কিন্তু পার ডে অন্তত এই মুহূর্তে দুটো করে মক টেস্ট রাখো। সেই জায়গার যেখানটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেম জায়গাটা তুমি কিন্তু রিভিশন দিয়ে নিজেকে ক্লিয়ার করে নাও। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো আশা করি প্রত্যেকেই তোমরা ভালো করে প্রিপারেশান নিচ্ছ, সুন্দরভাবে প্রিপারেশানটা নাও। সবার শেষে আরেকবার বলবো যে আমাদের ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদেরও একটা পেশেন্স থাকে, সেটা বলার একটা থাকে যে বিভিন্ন তথ্য তোমাদের আমরা দেব। আর এটুকুই ভালো করে পড়ো এবং অবশ্যই শরীরটাকে খেয়াল রেখে সুস্থ থাকো, কারণ একটা চাপ আছে, সেই চাপ নিয়েই কিন্তু পরীক্ষাটা দিতে হবে। আর রিভিশনটা অবশ্যই ভালো করে দাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আর পারলে বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে এবং অবশ্যই একটা লাইক দেবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।